আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আসছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার এই কুমিল্লা দাউদকান্দি রোডে দাউদকান্দি ব্রিজ থেকে একটু সামনে এগিয়ে এসে উত্তর গাজীপুর গ্রাম, এখানে গড়ে উঠেছে AAZ নামক একটা অ্যাগ্রো ফার্ম। আমাদের ভাই এই যে AAZ অ্যাগ্রো লিমিটেড, এতে আরিফ, এতে আসিফ, জিয়া। তাহলে AAZ, আমার পাশে দাঁড়িয়ে আছে জিয়া ভাই। জিয়া ভাই, আপনাদের এখানে এই ছাগল সম্পর্কে জানতে চাচ্ছিলাম, যেখানে কি কি প্রজাতির ছাগল আছে একটু বলতে পারবেন আপনি? এখানে বেসিক্যালি আমাদের দেশীয় জাত যেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, এটা ছাড়া আছে আমাদের কিছু ক্রস ব্রিড, তার তোতাপুরি, মেনলি এই তিন জাতের ছাগল নিয়ে আমরা কাজ করছি। এবং এই বেসিক্যালি এটা হচ্ছে আমাদের পাইলট প্রজেক্ট। আমরা এখনও জাত উন্নয়ন কোনটা করব ঠিক সেটা বোঝার জন্য আমরা মিক্সড একটা প্রজেক্ট নিয়েছি। আশা করি নেক্সট ইয়ার থেকে আমাদের ভিন্ন জাতের কিছু ছাগলের ডেভেলপমেন্ট আমরা এখানে করব। আপনি কি কোনটা কোন জাতের ছাগল দেখলে বলতে পারবেন? এখন পর্যন্ত আমার এক্সপিরিয়েন্সে যেটা আমি দেখেছি, এখানে অলমোস্ট ক্রস ব্রিড যেটা আমি বুঝতে পারি, তোতাপুরিটা বুঝতে পারি, আর ব্ল্যাক বেঙ্গল এটা আমি বুঝতে পারি। আচ্ছা, তাহলে আমরা একটু আসি। জি, এই যে একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি জিয়া ভাই, এইটা কি জাতের ছাগল আপনি বলতে পারবেন? এটা তোতাপুরি জাতের পাঠা। তোতাপুরি জাতের পাঠা। জি, আমরা পিছনে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা মিয়তি জাতের একটা পাঠা। আচ্ছা, আমরা এই যে উপরে দেখতে পাচ্ছি ওই যে একটা ছাগল, ওই যে আপনি ক্যামেরা একটা জুম করে ওইটাই চলে যান। ওটা ক্রস একটা ছাগল, ক্রস ব্রিডের। এটা একদম স্পেসিফিক যদি বলেন, আমি একদম পিওর জাতটা আমি ঠিক বলতে পারবো না, বাট এটা ক্রস ব্রিডের একটা ছাগল। আমাদের এই যে সামনে এই যে দেখেন কি সুন্দর সুন্দর ছাগল, জি, এগুলো কি জাতের ছাগল? এগুলো ম্যাক্সিমাম ক্রস ব্রিডের। আর এটা আছে যে ব্ল্যাক বেঙ্গল একটা পাঠা। না, এই যে সামনের এই যে এগুলো বলতে পারবেন না, তাই না? না, এটা মিয়তি। এটা মিয়তির কি মিয়তি? হ্যাঁ, আর এইগুলো এগুলো সব ক্রস ব্রিডের ছাগল। ওই যে কালোগুলা, এটাও ক্রস ব্রিডের ছাগল, রাম ছাগলের সাথে আপনার দেশীয় ব্ল্যাক বেঙ্গলের ক্রস। আসলে আমরা ধরেন সবাই খালি ক্রস করতে চাই, জাত উন্নয়ন করছে, ক্রস করতে চাই। বেসিক্যালি এটাই আমাদের অবজেক্টিভ। আমরা এই পাইলটটা দিয়ে আমরা বুঝতে যাচ্ছি যে কোন ছাগলটার ভবিষ্যৎটা, ফিউচারটা কি, কে কয়টা বাচ্চা দেয়, কোন সময়ে দেয়, এটার প্রোডাক্টিভিটিটা কি, এগুলো ইনশিওর করে ভবিষ্যতে আসলে আমরা একটা জাত বা দুটো জাত আমরা বেছে নিব, যেটা আমরা এইখানে ডেভেলপ করব। এই যে ধরেন আপনারা যে ক্রস করাবেন, জাত বেছে নেবেন, এই ব্যাপারে তো একজন এক্সপার্টিসের সহযোগিতা দরকার। এখানে স্থানীয় পশু সম্পদ মন্ত্রণালয়ের এখানে মাননীয় স্যাররা আছেন, ওনাদের পরামর্শ নিব, ওনাদের সাথে আমরা আমাদের এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, ওনারা সাজেশন দিবেন, এবং ওইভাবে আমরা আগাবো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ছাগলের খাচ্ছে, এখানে কি কি আছে একটু বলতে পারেন? হ্যাঁ, এখানে বেসিক্যালি একটা মিক্সড ফুড আছে। এখানে মেনলি যেটা আছে সেটা হচ্ছে আপনার, আমরা যেটাকে বলি ডাবলির খোসা, ছোলার খোসা, ভুসি, আর হচ্ছে আপনার ভুট্টার গুঁড়া, এবং এর সাথে বিট লবণ, পরিমাণ মতো লবণ আছে, এবং কিছু পানি মেশানো আছে। আমাদের পিছনে শেড দেখতে পাচ্ছি, এই শেডটা নির্মাণ করতে কেমন টাকা খরচ গেছে? এটা বেসিক্যালি শেডটা নির্মাণ করতে আমাদের প্রায় 3.5 লাখ টাকা খরচ হয়েছে। এখানে কতগুলো ছাগল রাখা যাবে? এখানে 100 মতো ছাগল রাখা যাবে। আপনাদের এখন কতগুলো ছাগল? আমাদের 55টা মতো ছাগল আছে, বাচ্চা সহ। আচ্ছা, আপনাদের ধরেন একটা বড় খামার করবেন, বিক্রি তো করার মূল উদ্দেশ্য, জি, তাই না? তাই আপনারা কি খাসি বিক্রি করবেন নাকি ছাগলের মানে আমাদের বেসিক্যালি আমরা প্যাশেন্স, মানে একটা যদি বলি, ছাগল এবং গরু নিয়ে আমাদের আসলে একটা সমন্বিত খামার করার ইচ্ছা। এবং এটার মেন অবজেক্টিভটা হচ্ছে, আমরা দেখেছি যে আসলে জাত উন্নয়নের কাজটা বেসিক্যালি খুব একটা বেশি ফোকাস হয় না। আমরা পুরোপুরি ডিপেন্ডেন্ট হচ্ছে অন্যের গরু ছাগলের উপর, অন্যের কালেকশনের উপরে। বাট আমাদের মেন অবজেক্টিভটা হচ্ছে আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হব এবং আমরা এখানে জাত উন্নয়ন করব। এটা হলো মেন অবজেক্টিভ। এবং এটা করতে যেয়ে আমরা আমাদের নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করতে চাই, যেখানে মানুষ জানবে যে এই ফার্মে এই টাইপের ছাগল পাওয়া যায়, এই ফার্মে এই টাইপের গরু পাওয়া যায়। বেসিক্যালি ওই পারসেপশন থেকে আমাদের কাজ করা। আমাদের সাথে আছেন আমাদের এই কুমিল্লা জেলার জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর নজরুল ইসলাম স্যার। স্যার একটু আসবেন। আমি স্যারকে ডাকার পরে স্যার বলছে যে বাইজিদ, জাত নিয়ে কোনো কথা বলবেন না, আমি এত ক্রস আমি কিন্তু সঠিক বলতে পারবো না। এখন ডক্টর নজরুল ইসলাম কিন্তু বাংলাদেশে একজন ফেমাস, যত ডাক্তাররা আছে আমাদের TBM ডাক্তার, তার ভিতর উনি ফেমাস। উনি যদি কনফিউজড হয়ে যান যে কোনটার সাথে কোনটার ক্রস হয়েছে, তাহলে আমরা যে জাত উন্নয়নের কথা ভাবি, তাহলে কীভাবে জাত উন্নয়ন করব?
স্যার তাহলে আমাদের আসলে জাতটা কীভাবে উন্নয়ন করা দরকার উচিত? ছাগলের ক্ষেত্রে যেটা আমরা কিন্তু প্রাধান্য দিচ্ছি আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতটাকেই, কাজে এখানে জাত উন্নয়নের কোনো প্রশ্ন নাই। এখানে আমরা আমাদের যে পিওর দেশি জাত ব্ল্যাক বেঙ্গল জাত যেটাকে আমরা বলি, সেই জাতটা যেন সকল খামারি মানে তাদের খামারে লালন পালন করেন, এবং এই জাতটাকেই আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে। কারণ কি আপনারা জানেন যে মানে গরিবের গাভী বলা হয় ছাগলকে, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলকে, এবং এই ছাগল বছরে 2 থেকে 4টি বাচ্চা দেয়, 6টি বাচ্চাও আমরা পেয়েছি। একজন গরিব মানুষ যখন লালন পালন করবে, সে কিন্তু যে তোতাপুরি এখানে দেখতেছেন 1 লাখ টাকার দামের তোতাপুরি আছে বা এর থেকেও বেশি দামের আছে, একজন গরিব মানুষের পক্ষে কিন্তু সেটাকে মেনটেন করা কঠিন। তাদের জন্য কিন্তু ব্ল্যাক বেঙ্গলটাই উপযুক্ত। ব্ল্যাক বেঙ্গল বছরে 2বার বাচ্চা দেবে, প্রতিবার 2 থেকে 4টি দিবে, বংশবৃদ্ধি খুব দ্রুত হয়ে যাবে, যেই কারণে সে কিন্তু লাভবান হবে তোতাপুরির চেয়ে ব্ল্যাক বেঙ্গলে। এই কারণে কিন্তু আমরা সারা বাংলাদেশ ব্যাপী এই ব্ল্যাক বেঙ্গল জাতে সম্প্রসারণের জন্য আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমরা প্রকল্প নিয়েছি, আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। প্রতিটি উপজেলাতেই আমাদের কিন্তু এই ব্ল্যাক বেঙ্গল সম্প্রসারণ প্রকল্প চলমান আছে, এবং আমরা এই ব্ল্যাক বেঙ্গল জাতটাকে প্যাট্রোনাইজ করছি। কাজে এখানে জাত উন্নয়নের ক্ষেত্রে আমি বলবো যে আমরা ব্ল্যাক বেঙ্গল জাতটাকেই প্রাধান্য দেবো। ওনারা যেটা করতেছেন যে শৌখিনভাবে এবং ব্যবসায়িকভাবে, এটা ওনাদের জন্য ঠিক আছে, যে তোতাপুরি কোরবানির সিজনে তারা কোরবানিতে বিক্রি করতে পারেন অনেক দামে, সেগুলি তারা ব্যবসায়িকভাবে করতে পারেন। কিন্তু একজন গরিব খামারি সে যদি লাভবান হতে চায়, তাহলে অবশ্যই তাকে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালতে হবে। স্যার এখানে ধরেন আমি দেখতে পাচ্ছি এখানে যমুনাপাড়ি আছে, বিটল আছে, নিয়তি আছে, ব্ল্যাক বেঙ্গল আছে, শিরোহী আছে এবং আমাদের তুতাপুরি আছে। এখন শিরোহী করলে তারা 20টা শিরোহী নিতে পারে, আর তুতাপুরি করলে তারা 20টা তুতাপুরি করতে পারে। কিন্তু এই তুতাপুরির সাথে ব্ল্যাক বেঙ্গল, শিরোহীর সাথে ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ির সাথে নিয়তির ব্ল্যাক বেঙ্গল, বিটলের সাথে তুতাপুরি বা ব্ল্যাক, এটা কিন্তু বেশ না স্যার, এইটা সারা বাংলাদেশে কিন্তু আসলে যারা নতুন খামার শুরু করেছেন, ঠিক আছে, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে তো যে খালি আমরা জাত উন্নয়ন করবো, জাত উন্নয়ন করবো। আসলে কি স্যার সবাই তো আসলে জাত উন্নয়ন করা যাবে না। জাত উন্নয়ন করতে গেলে একটা ডেডিকেটেড ফার্মিং থাকতে হবে, ডেডিকেটেড লোক থাকতে হবে। যেমন আপনার অভিজ্ঞতার আলোকেতে আপনি এসে আত্মসমর্পণ করেছেন যে আমি কিন্তু কোনটার সাথে কোনটা ক্রস হচ্ছে বলতে পারবো না। হ্যাঁ, তাহলে এইরকম জানাশোনা লোক না হলে কিন্তু জাত উন্নয়ন এইভাবে যাওয়া উচিত না। ধরেন আমাদের বারবারি আছে, তারপরে যে আছে দরপার আছে, এরপর আরো এই বোয়ার আছে, যেমন আমাদের ডাচ ডেরি কিন্তু বোয়ারের উপরে করছে, এবং সবাই কিন্তু এখান থেকে বাচ্চা এনে সবাই ব্ল্যাক বেঙ্গলের সাথে ক্রস করার জন্য পাগল হয়ে গেছে। আমাকে প্রতিদিন 1-2 ফোন করে, স্যার ওইখান থেকে আমার একটা পাঠার বাচ্চা এনে দেন। কি করবেন? আমি ব্ল্যাক বেঙ্গল দিয়ে ক্রস করাবো। আসলে আমরা এই ক্রসে এত বেশি পড়ে গেছি, এই ক্রস থেকে বেরোয় আসতে হবে। কারণ বেসিক্যালি অবশ্যই এই ক্ষেত্রে মানে উনি যেহেতু শৌখিন, উনি কিন্তু চালু করছেন 1 বছর হলো। হ্যাঁ, উনি জাস্ট একটা পাইলটিং প্রজেক্ট হিসেবে এটা কিন্তু উনি দেখছেন। ওনার যেই অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে কিন্তু সামনের দিকে অন্যান্য খামারেরও শিখতে পারবে। যেমন এখানে আমরা এসে যেটা দেখলাম যে উনি বিভিন্ন জাতের ছাগলগুলি একসাথে লালন পালন করছেন। কারণ সেক্ষেত্রে আমাদের পরামর্শ হবে যে প্রতিটার জন্য আলাদা শেড, আলাদা ব্যবস্থাপনা করতে হবে। তোতাপুরি এক সাইডে থাকবে, অন্যান্য জাত আরেক সাইডে থাকবে, ব্ল্যাক বেঙ্গল আলাদা থাকবে। এভাবে যদি পৃথক পৃথকভাবে করতে পারে, তাহলে এগুলির ওই ক্রস হওয়ার সম্ভাবনা নাই। এখানে যেমন অ্যামালগেটেড হয়ে গেছে, বিভিন্ন ক্রস হয়ে যাচ্ছে, সেই জিনিসটা ভবিষ্যতে হয়তো হবে না। জাত উন্নয়ন মানে কি ক্রস নাকি জাত উন্নয়ন মানে কি যার যা জাত আছে সেই জাতটা ঠিক রাখা? জাত উন্নয়ন আমরা ছাগলের ক্ষেত্রে আমি প্রথমেই বলছি যে আমরা ব্ল্যাক বেঙ্গল জাতটাকে আমরা প্রাধান্য দেবো। কারণ জাত উন্নয়ন বলতে আমি ব্ল্যাক বেঙ্গল থেকে আমি যমুনাপাড়ি করবো না, মানে এই তোতাপুরিতে যাব না। ব্ল্যাক বেঙ্গল শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গলের কাজে ব্যবহৃত হবে। কাজে আমি গাভীর ক্ষেত্রে যেরকম যে দেশি গাভী থেকে আমি ফ্রিজিয়ান জাতের ক্রস বাছুর তৈরি করতেছি, মানে 2 লিটার দুধের থেকে আমি 50 লিটার বা 40 লিটার দুধে নিয়ে যাচ্ছি, কিন্তু ছাগলের ক্ষেত্রে কিন্তু জাত উন্নয়ন আমরা সেইভাবে করতে যাচ্ছি না। আমরা চাচ্ছি ব্ল্যাক বেঙ্গলের মধ্যে সীমাবদ্ধ থাকবে। ব্ল্যাক বেঙ্গলকে যেন অন্য জাতের পাঠা দিয়ে প্রজনন করানো না হয়, এটাই। কাজে ছাগলের ক্ষেত্রে আপনি ওইটা বলতে পারবেন না যে ব্ল্যাক বেঙ্গল থেকে আমি একবারে তোতাপুরি করে ফেলবো বা অনেক দামে চলে যাবো, সেটা না। আমরা জাতটাকে সংরক্ষণ করতে হবে ছাগলের ক্ষেত্রে। আমরা এই পরামর্শটাকে ওনাকে দেবো যে সামনের দিকে আমরা প্রতিটা জাত, মানে ওনার এটা কিন্তু একটা শিক্ষণীয় ফার্ম, যে অনেকেই কিন্তু এই এতগুলি জাতের সমন্বয় কিন্তু দেখে নাই, অনেক খামারেই নাই। উনি যেহেতু অনেকগুলি সংগ্রহ করেছেন, আশা করি সামনের দিকে প্রতিটা শেড আলাদা থাকবে, তোতাপুরি আলাদা থাকবে, প্রত্যেকটা জাত যেন মানুষজন আসলে, আমাদের শিক্ষার্থীরা আসলে তারা যেন দেখতে পারে, শিখতে পারে, এবং ওনারাই একটা ক্যালকুলেশন করতে পারবেন যে কোন জাতের মধ্যে লাভ বেশি, কোনটার প্রজনন ক্ষমতা বেশি, হ্যাঁ, কোথা থেকে খামারিরা লালন পালন করলে লাভবান হবে। সেই জিনিসগুলি কিন্তু 1 বছর পরে, আগামী 1 বছর পরে ওনারাই আমাদেরকে টিচ করতে পারবে, শেখাতে পারবে। কাজে আমরা চাই যে এই ওনার অভিজ্ঞতা এটা পরবর্তীতে আমরা আমাদের এই জেলায় প্রতিটা ফার্মে আমরা ছড়াই দেবো।
স্যার আসলে কি আমাদের যেমন এই যে ইউটিউবে, তাই না, আমরা আসলে ইউটিউবাররা তো অনেক বুঝি, আপনাদের থেকে মনে হয় বেশি বুঝি। ঠিক আছে, এটাই সত্যি এবং কথা। আমরাই মূলত ইউটিউবের মাধ্যমে কিন্তু এই জাত অনেক যে এই শিখতেছি, হ্যাঁ। মানে এই এলোমেলো করা, হ্যাঁ, এই যে ধরেন এই ক্রসিং করাগুলো কিন্তু আমাদের ইউটিউবে বেশি আমরা প্রচারণা করি, যে অমুক এই যে ক্রস করে একদম রাতারাতি কোটিপতি হয়ে গেছে, ছাগল পালন করে কোটিপতি, এই এই শিরোনামে কিন্তু আপনি অনেক ইউটিউবে সার্চ দিলে অনেকগুলো পাবেন যে ছাগল পালন করে কোটিপতি, আর গরু পালন করে কোটিপতি তাই আমরা পাই না, যে কোটিপতিরা এখন আসছে গরু পালন করতে। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে এরকম অনেক কিছু ইউটিউবে স্যার, আছে। আরেকটা জিনিস, যেমন আমাদের ব্ল্যাক বেঙ্গল এবং তুতাপুরি, ব্ল্যাক বেঙ্গল একটা বাচ্চার দাম 3,000 টাকা, তুতাপুরি একটা বাচ্চার দাম 30,000 টাকা। বাট যদি আমরা খাসিটা জবাই করি, মাংসের দাম কিন্তু দুটোরই 750 টাকা। সেটাই। ঠিক আছে, তারপরে বছরে এখন বাচ্চা আমরা দিবে একটা, আর আমার ব্ল্যাক বেঙ্গল দিচ্ছে 4 থেকে 6টা পর্যন্ত, এবং বছরে 2বার দিচ্ছে। তোতাপুরির থেকে আপনি বছরে একবারের বেশি পাওয়ার সম্ভাবনা খুবই কম। সেই ক্ষেত্রে ওই যে বংশবৃদ্ধি যেহেতু ব্ল্যাক বেঙ্গলের বেশি হচ্ছে, আপনি তুলনামূলকভাবে দেখেন, যদি 4 থেকে 8টা বাচ্চা আমি বছরে পাই, তাহলে 8টা বাচ্চার দাম দেখেন আর ওটার একটার বাচ্চার দাম দেখেন, এবং আমার লালন পালন খরচ কস্টিংটাও দেখতে হবে। স্যার আসলে এই তুতাপুরি ছাগলের দামটা আমাদের ইউটিউবের কারণে বেড়ে গেছে। একজন দুজন শখের মানে একজন দুজন মানুষ যারা বিদেশ থেকে কিছু ছাগল এনে আমরা বলে একটা হবে কি 2 মণ মাংস হবে, কেউ বলে যে 200 কেজি মাংস হবে, 6 কেজি দুধ হবে, এইসব খারাপ প্রচারণা চালিয়ে মোটামুটি তারা ওই বাচ্চা বিক্রি করার জন্য এই কাজটা করে। একটা অসাধু পথ অবলম্বন করে আর কি টোটাল একটা এই ছাগলের জায়গায় এসে এলোমেলো করে ফেলছে, যেটা স্যার আপনারা কিন্তু প্রাণী সম্পদ থেকে এই জিনিসটা একটু আমরা চেষ্টা করছি। স্ট্রংলি চেষ্টা করা উচিত। আপনি আপনার কুমিল্লায় পাশাপাশি আপনাকে তো মোটামুটি বাংলাদেশের মানুষ চেনে সব অঞ্চলে, বিশেষ করে নারায়ণগঞ্জ, ঢাকা এবং পাবনা, ধামরাই, এরপরে আমাদের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এই অঞ্চলে কিন্তু ছাগলের পালনটা একটু বেশি হয়, ছাগল পালনটা বেশি। এই জায়গাগুলোতে একটু মনে হয় দেওয়া উচিত যে আমরা এই অযথা 3,000 টাকা আর 30,000 টাকা এক জিনিস না, দরকার নেই। তাই না, শখ করে ধরেন অনেকে আমরা দেখতাম যে তুতাপুরি ছাগল পালন করতো, মানুষ হেঁটে যাইতো, তার পাশ ঘুরতো, সে একটু চা খেত, বাকিটুক রেখে দিত, সে তুতাপুরি ছাগলটা খেত, সে ঘুমাতে যাইতো, তুতাপুরি ছাগলটা তার সাথে বিছানায় ঘুমাইতে যাইতো। এরকম একটা দুটো আমরা প্রতিবেদন করছি, আমরা সেই যখন 2000 সাল, 2001, 2, 3, 4, 5, 6 কাজ করছি তখন থেকে। কিন্তু হঠাৎ এসে দেখলাম যে এটা একটু অন্য টাইপের হয়ে গেছে। এই বিষয়ে স্যার আপনার মানে আপনি যেহেতু একটু উঁচুর লেভেলে আছেন, তাই না, আপনার কি ভূমিকা রাখতে চাচ্ছিলেন? এই ক্ষেত্রে যে আমি প্রথমেই বললাম যে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর, আমরা সারা বাংলাদেশব্যাপী আমরা চাচ্ছি যে আমাদের নিজস্ব যে জাত ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, এই জাতটাকেই সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে, সম্প্রসারণ করতে। কারণ কি, আপনি তোতাপুরি বলেন, অন্যান্য যত জাতের ছাগলই বলেন, আমাদের আবহাওয়ার ক্ষেত্রে কিন্তু সেগুলো যেমন সুইটেবল না, তেমনি একজন প্রান্তিক লেভেলের খামারির জন্য সেটা লাভজনক না। আমরা চাবো যে খামারি কম খরচে বেশি লাভবান হবে, সেই ক্ষেত্রে সেই দিকেই আমরা তাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি, তাদেরকে আমরা সহযোগিতা করছি। আচ্ছা ভাই, আপনি যে স্যার যে কথাগুলো বললেন এর থেকে আপনি কি জানছেন? ফার্স্ট কথাটা হচ্ছে আমি একটু জাস্ট একটা কারেকশন দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু ব্ল্যাক বেঙ্গল এখানে আমাদের অল্প কিছু আছে, বাট আমরা কিন্তু ব্ল্যাক বেঙ্গলের সাথে কোনো ক্রস ব্রিডিং করি নাই এখন পর্যন্ত। নেক্সট ইয়ারে আপনারা এসে দেখবেন আমরা একটা ডিফারেন্সিয়েট করে ফেলেছি, এবং ওইটা আপনার ওই করার সামর্থ্য ইনশাল্লাহ আমাদের আছে। এবং আমরা বেসিক্যালি একটু সহজ করে বলি যে আমরা যথেষ্ট এটা নিয়ে শ্রম দিচ্ছি, আমাদের চেষ্টা থাকতেছে একটা স্ট্যান্ডার্ড, একটা মানে যাওয়া, এটা আমাদের মেন অবজেক্টিভ। যারা আপনারা জাত উন্নয়ন করবেন, আমেরিকান ডেইরি, এডিএল, তারা জাত উন্নয়নের কাজ করে, তাদের খামারটা একবার ভিজিট করে আসবেন। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।